Hello guys, back to my channel. আজকে আমরা খেলবো সাবওয়ে সার্ফার্স। ইয়েস, তো সাবওয়ে সার্ফার্স খেলবো। আর যারা ভিডিও নিয়ে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও। আর একটা রিকোয়েস্ট, আপনারা কি আমার যে উপরে ফেস থাকবে এটা নিয়ে আমি গেম প্লে ভিডিও বানাবো তা চান তা কমেন্ট সেকশনে বলেন। ওকে, চলো লেটস স্টার্ট। ওকে চলো, এর মধ্যে আমাদের এই পুলিশ থেকে ব্যস্ত হবে। ইয়েস, কাজ করছি, কয়েন কাজ করা হচ্ছে। ওকে, ও জাম্প, অনেক জোরে জাম্প দেয় এটা। এইসব কালেক্ট করতে হবে। ইয়েস, লেমন না, এটা পুরো কালেক্ট করতে হবে। উপরে একটা স্টার আছে 2x। আমার ভিডিও যদি আপনারা দেখেন সাবস্ক্রাইব, নিচে একটা লাল একটা সাবস্ক্রাইব নামে একটা বাটন আছে, ওটা ক্লিক আর সাথে একটা লাইক করেন ভিডিওটা। ইয়েস, আর কমেন্ট, নিচে একটা কমেন্ট অপশন আছে, ওইটার মধ্যে ক্লিক করে আপনার পছন্দ মতো একটা জিনিস লিখবেন। ওই দেখো, এই যে বক্সটা কাল করলে আমরা জিনিস পাবো, বক্সের ভিতর থেকে লুট পাবো। অপি ইয়েস, রান মিশন কমপ্লিট। ভালো করে আমরা এম পেয়ে গেছি। এটা দিয়ে আমরা জোরে জোরে জাম দিতে পারবো। অনেক উপরে যাবে, এমন তো কেউ জাম দেয় না। ও ও শিট গাইস, তাহলে আমি হেরে যেতাম গাইস। ও লাখ ওকে চলো, আমি যাচ্ছি। ও ও ও ও ও ও ও ওকে ও শিট গাইস, আমি হেরে গিয়েছি। আই ফেল গাইস। कुछ बात मैं फिर से खेलूंगी और मैं आधा खेलबो। ये देखो, कुंफू मास्टर स्किन दिसी स्किन कुंफू। Oh, it is the guys. चलो guys, वो टाइम पास ना कोई आधा खेल। मैं स्पीड दौड़ाबो guys. Okay. Oh, jump. Okay. Oh, speed jump. Jump. Oh, yes. And collect. Guys, আমরা এখন লাস্ট সেটটা কি বাকি আছে ওটাকে কালেক্ট করলেই ফিনিশ। গেম ফিনিশ না, এই গেম কখনই ফিনিশ হবে না গাইস। এটা ফিনিশ হইতে না 1,25,00,000 লাগেই যাবে। এমন এক ম্যাক্স শেষ হতে জানো আপনাদের কতদিন লাগে? 10 দিন, 12 দিন, 13 দিন, 14 দিন, 15 দিন, অনেক দিন লাগে গাইস। রিকোয়েস্ট গাইস, সাবস্ক্রাইব, আমাদের 20 সাবস্ক্রাইব হয়েই যাবে। তাড়াতাড়ি ক্লিক করুন গাইস। করছেন কি? ওই না, ওটার মধ্যে বালতি ফিকা মানে যে খুশি করেন তাও ওটা লাগা যাওয়া উচিত। ইয়েস, ওকে। ও কালেক্ট করছি, কিছুই করেন তাও সাবস্ক্রাইব বাটন করবেন। ইয়েস, আমি তো কালেক্ট করে নিয়েছি। রেমোনা কি জিনিস গাইস? ডেইলি কোশ্চেন কমপ্লিট, ওয়ার্ল্ড হান্ট কমপ্লিট। ওকে, ও ইয়েস, ও গাইস আমি হেরে গিয়েছি। এটা হচ্ছে গাইস, এটা কি গাইস? নিউ গেম খেলছি। ইয়েস গাইস,
বলছে মোবাইলে এইটাই সমস্যা, কম্পিউটার কিনতে। আমরা জিতে গেছি গাইস, বাচ্চাদের খেলা। ওকে গাইস, লাস্ট বার খেলে নেই। ওকে ওই কালেক্ট করছি গাইস, যে ফ্রিতে মানার কয়েন পাওয়া যায়, এমন তো আপনারা রিয়েলে তো একদম কয়েন পাওয়া যায়। দেখো যে আশেপাশে কয়েন, এটা জাদুর দেশ তো। আর গাইস জাদুর ওয়ার্ল্ড, ম্যাজিক ওয়ার্ল্ড, এই জায়গায় কয়েন্স অনেক কয়েন্স, 100 কয়েন্স, 20 কয়েন্স, অনেক কয়েন্স জায়গায়। ওই চুরি করে কি দরকার, ও তো পড়া, ও তো কয়েন কাজ করে অনেক করবাতে হয়ে যাবে ভাই। এই গেমের লজিক অনেক আছে ভাই। ও চুরি করছে না, ইউজ করছে, পুলিশের কাছে ইউজ। ওকে দেখে তো আমার চোরই মনে হয়, পুলিশ তো চোরকেই ধরে না। এখন ট্রেন লাইনের জন্য ও যে আমার স্প্রে করে কি দরকার ছিল যেটা। ও আমাদের টু আছে না, আমার 5 করতে হবে। এটা আমার কাজ পেয়েছি। এই দেখো গাইস, কয়েন্স যদি আমার নতুন স্কিন দিতে পারবো। আমি খেলবো। ও গাইস আমি খেলবো, ঠিক আছে? গাইস আমার ছোট ভাই খেলবে এখন। চলো আমার ভিডিও মধ্যে আমার ছোট ভাই আসবে কখনো কখনো। গাইস চলো এখন আমার ছোট ভাই খেলবে। হ্যালো, খেলছে ছোট ভাই। ওকে যাচ্ছে কাবাডিটা। হ্যালো গাইস, আমরা খেলতেছি। আমার বড় ভাই খেলবে, আমি হারবে গেলে, ঠিক আছে? হ্যালো গাইস, আমরা যে জিতবো সবাই পুরো টাকা পাবে, সবাই দেখবেন। হ্যাঁ, জাম আমার বড় ভাই খেলবে। আচ্ছা গাইস চলো আজকের জন্য তো কি, আর ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করেন। ওকে গাইস, গুড বাই গাইস। হ্যাঁ।